হ্যালো ভিউয়ার্স, প্রিন্স ওয়ার্ল্ডসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, আপনারা যে বাইকটি এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান অফ দ্য মোস্ট গর্জিয়াস চপার বাইক, রিগেল র্যাপটর স্পাইডার 2021 ভার্সন। অ্যান্ড এই বাইকটি কিন্তু হচ্ছে মড করা, আমাদের এক সম্মানিত কাস্টমার নিয়েছিল। দেখতে পাচ্ছেন যে নাম্বার বসে গেছে। এই বাইকটা কিন্তু মানে মড করা, উনি দেশের বাইরে থেকে ওনার সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছিল এবং সেগুলো সে হচ্ছে বাইকটাতে হচ্ছে তার মন মতো করে মড করেছে। সো আপনাদের মাঝে একটা শর্ট ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে বাইকটা আসলে কীরকম এবং বাইকের যে ডিজাইন, লুকস, গ্রাফিক্স, বাইকের যে বিল্ড কোয়ালিটি, যে বাইকের লুকসটা কীরকম লাগছে এটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আসলে বাইকটা আমার কাছে মনে হচ্ছে যে একটু অসাধারণ। অ্যান্ড আমরা বাইকের জাস্ট হচ্ছে যে সাউন্ড শুনবো। সো ভিউয়ার্স, বাইকটি কিন্তু পাচ্ছেন হচ্ছে ইএফআই ইঞ্জিনের এবং হচ্ছে মনো সাসপেনশনের। আর এটা ববার লুকস করেছে সিঙ্গেল সিটের মধ্যে। সে হচ্ছে তার মতো করে মড করে নিয়েছেন। আপনারা চাইলে আপনাদের মতো করে মড করতে পারেন। অ্যান্ড বাইকটি কিন্তু অসাধারণ। আর বাইকটার লুকিং মিররটা আপাতত হচ্ছে খোলা আছে। অ্যান্ড চারপাশ থেকে আমি জাস্ট বাইকটা একটু দেখানোর চেষ্টা করছি। আমার কাছে কিন্তু এক কথায় ওয়াও। বাইকটিতে দেখতে পাচ্ছেন যে হিটিং ইস্যু এবং হচ্ছে ফুয়েল মিটার সব কিছুই আছে। আর হ্যান্ডেলবারটা কিন্তু খুবই জোস। অ্যান্ড বাইকে এক কথায় কিন্তু বাইকের যে বিল্ড কোয়ালিটি এটা কিন্তু অসাধারণ। আর পিছনে পাচ্ছেন 160 সেকশনের টায়ার। অ্যান্ড প্রত্যেকটা কম্পোনেন্টগুলো খুবই প্রিমিয়াম। অ্যান্ড হচ্ছে আমি যদি বলি বাইকটা কিন্তু ক্রোমের মধ্যে হচ্ছে ব্লু কালার, হুইচ ইজ রিয়েলি নাইস। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এই বাইকগুলো বুকিং নেওয়ার জন্য আমরা বুকিং নিচ্ছি। বাইকগুলো আপনারা পেতে হলে যে নাম্বার আছে এখনই যোগাযোগ করেন। প্রাইস সম্বন্ধে ডিসকাউন্ট অফার সব কিছু ইনশাল্লাহ দিয়ে দিব। আর ফুল রিভিউ আমাদের ইউটিউবে আছে, দেখে নিন।